সকাল ৯:৩০টায় ভূমিকম্পে কেঁপে উঠেছে সারা দেশ। ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র বলছে রিক্টার স্কেলের মাত্রা ছিল ৫.৬ এবং উৎপত্তিস্থল লক্ষ্মীপুরের রামগঞ্জে। ভূমিকম্প আতঙ্কে হুড়োহুড়িতে কুমিল্লায় আহত হয়েছে ২০ শ্রমিক। আহত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। বিশেষজ্ঞরা বলছেন বড় ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে বাংলাদেশ। অটোমেটিক বিকাশ করতে সেট করুন অটোপে। বিকাশ থাকলে আর কি লাগে। সকাল ৯:৩৫:৩৩ হঠাৎ কেঁপে ওঠে দেশের বিভিন্ন অঞ্চল। ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র বলছে রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৫.৬। লক্ষ্মীপুরের রামগঞ্জে হঠাৎ পুকুরে পানিতে কম্পন দেখে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা। কুমিল্লায় ভূমিকম্পের সময় তাড়াহুড়ো করে নামতে গিয়ে একটি পোশাক কারখানার ২০ কর্মী আহত হন। তবে কোথাও বড় ধরনের ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। বিরাবিরির ভিতরে গেট খোলা না যে সবাই এখানে জমে গেছে। যখন হঠাৎ করে গেটটা খোলা যে একজন উপরে পড়ছে, পরে অনেক মানুষ আহত হয়েছে। দৌড়াইতে সময় কারো পাড়ার তলে পড়ছে, কেউ চিপায় খাইছে, কেউ সিঁড়ির ইয়াতে পড়ছে। বাইরে বের হওয়া ধরছে, মেন গেট একটু আটকানো ছিল, মেন গেট খোলার জন্য সব একদিকে হুক দিয়েছে। ভূমিকম্পের প্রভাবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু হল, ফয়জুন্নেসা হল সহ ৩টি ভবনে ফাটল দেখা দিয়েছে। আতঙ্কিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল থেকে লাফিয়ে পড়ে এক শিক্ষার্থী আহত হয়। ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র বলছে এটি মাঝারি ধরনের ভূমিকম্প। উৎপত্তি হয়েছে ঢাকা থেকে ৮৬ কিলোমিটার দূরে। রামগঞ্জে ছিল, যেটা ঢাকা থেকে ৮৬ কিলোমিটার দূরে, ৮৬ কিলোমিটার নর্থ ইস্টে। এবং এই ভূমিকম্পটার মাত্রা ছিল 5.6, যেটাকে আমরা একটা মাঝারি মানের ভূমিকম্প বলি। অ্যাবনর্মাল এমন কিছু নয় যে আজকে হলো বা সামনে হবে না বা আগে হয়নি, এমন নয়। আমরা কিন্তু ভূমিকম্প কম বেশি আমাদের এই অঞ্চলগুলোতে হয়। ভূতত্ত্ববিদেরা বলছেন এটি বড় ভূমিকম্পের পূর্বাভাস। ভারতীয়, ইউরেশিয়া ও মিয়ানমার সিসকন প্লেটের নড়াচড়া এবং ফল্ট লাইনের কারণে বড় ভূমিকম্পের শঙ্কা রয়েছে। এই বরাবর হচ্ছে ইন্ডিয়া প্লেটটা পূর্বের অংশের যে পাহাড়ি বার্মা প্লেট তার নিচে তলিয়ে যাচ্ছে। বড় ধরনের ভূমিকম্প হয় নাই, অর্থাৎ শক্তি ক্রমান্বিতটা বেড়ে যাচ্ছে এবং সেই শক্তিটা আমরা পরিমাপ করেছি ৮.২ থেকে ৯ মাত্রা ভূমিকম্প। এটা যে কোনো সময় সংঘটিত হতে পারে। ভূমিকম্পের ক্ষয়ক্ষতি রোধে জনসচেতনতা বাড়াতে জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা। বন ইবনে কামাল, ইন্ডিপেন্ডেন্ট নিউজ, ঢাকা।